Tell me what's wrong and why I've never played you the way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to গতকালকের কিছু রুটি বেঁচেছিল, তো সকালবেলা উঠে ভাবছি কি করা যায়। তো হঠাৎ করে মাথায় একটা আইডিয়া চলে এলো। আর ফ্রিজে একটা দুটো সবজি ছিল, সবজি বলতে গাজর ছিল, ক্যাপসিকাম ছিল, আর পেঁয়াজ তো আছেই। তো তাই দিয়ে দারুণ একটা মানে সকালবেলার নাস্তা বানিয়ে ফেললাম। তো মোট দুটো তিনটে রুটি ছিল, আর আলিশার পাপা তো বাড়িতে নেই, আর আলিশা তো স্কুলে চলে গেছে। ও আসবে 10টা সাড়ে 10টার দিকে। তো এখন বানিয়ে রাখি, ও এসেও খেতে পারবে আর আমিও একটা খাবো। তো দেখো বন্ধুরা, বাসি রুটি দিয়ে দারুণ লোভনীয় একটা নাস্তা তৈরি হয়ে গেল। এখন আলিশাও বাড়ি চলে এসেছে, আর এখন আমরা মা মেয়ে দুজন বসে এটা খাবো। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর আজকে হচ্ছে আমরা একটা জায়গায় যাব, তো দেখি যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর দুপুরবেলা রান্না বান্না তেমন কিছু নেই। এই দেখো, আলিশা স্কুল থেকে এই মাত্র এলো। এখন হচ্ছে 10টা সাড়ে 10টা বাজে। কারণ এক্সাম ছিল এজন্য। তো এক্সাম কেমন হলো আজকে? বেস্ট আর সবচেয়ে ইজি। সবচেয়ে ইজি সোশ্যাল স্টাডি এমনি সবচেয়ে ইজি সাবজেক্ট। তাই? হ্যাঁ। আর কালকে স্কুল? হ্যাঁ, কালকে স্কুল না দুদিন ছুটি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, এখন হচ্ছে সকাল 10:30টার উপরে হয়ে গেছে। আলিশা স্কুল থেকে বাড়ি এসেছে, আর আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, স্নান করে নিয়েছি। আর আজকে হচ্ছে রান্না বান্নার তেমন একটা কোনো ঝামেলা নেই, কারণ আজকে আমাদের একটা শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ আছে। তো সেজন্য আলিশার পাপা ডিউটিতে, ও আসবে 1:30টার দিকে আসবে। তো ও এলে মোটামুটি আমরা সবাই হয়তো যাব। তো যদি যাই, তো সেজন্য মোটামুটি কাজকর্ম আমি সব আগে থেকে কাজকর্ম সব কমপ্লিট করেছি, রেখে দিয়েছি। আর আলিশার আমার আর আজকে সকালবেলা থেকে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, বাইরে একদম বাজে একটা ওয়েদার। আর কি বলতো, এরকম ওয়েদারে ঘরে বসে থাকতে ভালো লাগে, কিন্তু কোথাও যেতে খুবই অস্বস্তিকর। তো সেজন্য আমি যে কাপড় চোপড় বার করব, এখন খুবই হালকা কাপড় বার করব। তো সেজন্য চলো দেখি কি কাপড় বার করা যায়। তো আলিশার জামা কাপড় বার করে রেখে দিয়েছি, আর আমি একটা শাড়ি বার করেছি। তো চলো, আর এই যে শাড়িটা বার করলাম, এই শাড়িটাও আমার অনেক পুরানো শাড়ি, প্রায় 4-5 বছর আগেকার শাড়ি। তো এই শাড়িটা হচ্ছে আমি এখান থেকে প্রায় 4-5 বছর আগে অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল। তো সেই শাড়িটা আমি এর আগে একদিন পরেছি, যখন আমি আম্বালায় ছিলাম। তো ওয়েল ফেয়ারে গেছিলাম একদিন পরে, আর আজকে 2 দিন পরবো। তো চলো দেখাই শাড়িটা খুব সুন্দর। আর এই শাড়িটা নিয়েও আমার একটা অনেক পুরনো একটা স্মৃতি। তো শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি। তো চলো দেখাই। দেখো, এই হচ্ছে সেই শাড়িটা। এই শাড়িটাও আমার খুব পছন্দের একটা শাড়ি। তো আমি বার করে রেখে দিয়েছি শাড়িটা, আর তারপরে হচ্ছে পরার পরে কেমন লাগে তোমাদের দেখাবো অবশ্যই। আর আলিশার হচ্ছে এই জিন্সটা বার করেছি, আর তার সাথে এটা। এই হচ্ছে আলিশার পাপারও বার করা আছে। চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর চলো, তো আমার দেখো কিচেন টিচেন মোটামুটি আমি সব ক্লিন করে নিয়েছি, সকাল সকাল আমি কাজ করে রেখেছি। তো কমপ্লিট, বাসনপত্র মাজি সব কিছু কমপ্লিট, কিচেন একদম পরিষ্কার, বাসনপত্র সব মাজা কমপ্লিট। তো বাস, এখন আর তেমন কোনো কাজ নেই। আমি স্নান করে নিয়েছি। রান্না বান্নার কোনো ঝামেলা নেই। তো একেবারে সেই বিকালবেলা রান্না করব এসে। আর তো এখন সময় পেলাম, তাই ব্লগটা এখন থেকে শুরু করছি। আর দেখি আজকে সারাদিন যা যা হয়। আমরা পাশেই যে শ্রাদ্ধ বাড়িতে যাব, আমরা পাশেই, খুব বেশি দূর না, এখান থেকে
2-3 মিনিটের রাস্তা। তো সারাদিন যা যা করছি মোটামুটি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখনকার মতো ক্যামেরাটা অফ করছি। তো বন্ধুরা, আমরা এই দেখো রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি। আর খুব তাড়াতাড়ি রেডি হলাম, এসে তোমাদের সাথে আবার কথা বলছি। এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। আলিশা এদিকে এসো। তো এই দেখো সেই শাড়িটা পরেছি, এই দেখো কেমন লাগছে কমেন্টস করো। তো চলো, একদম তাড়া, খুব তাড়া। তোমাদের সাথে দেখি যদি ওখানে গিয়ে শেয়ার করতে পারি তো করবো, আর নাইলে বাড়ি এসে আবার কথা বলছি। তো অনেক দিন পরে শাড়ি পরলাম, তো একটু আনকমফোর্টেবল লাগছে, ভয় ভয় করছে না রাস্তার মাঝখানে শাড়িটা খুলে যায়। তো চলো যাই, এমনিতে বাইকেই যাব, তো সেজন্য ভয় নেই। বাইকে গিয়ে বাইকে নামবো, আবার বাইকে উঠে চলে আসবো। খুব বেশি দূর না, 2-3 মিনিটের রাস্তা। তো এখনকার মতো ক্যামেরাটা অফ করছি। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি, আর এসেই একটু কথাবার্তা বললাম যে দাদাদের মারা গেছে, তো সেই দাদাদের সাথে একটু কথাবার্তা বললাম। এখন আমরা খেতে বসেছি, আর ঝটপট খেয়ে নেব, কারণ আকাশে মেঘ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। খাও, রসগোল্লাটা খাও, গালে দাও। পুরো ভিডিও তো দিলাম। তো বন্ধুরা, আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা বাড়িতে যাব, আর যাওয়ার আগে আমরা এই জায়গাটা একটু ঘুরে দেখছি। জায়গাটা খুব সুন্দর, চারিদিকে গাছ গাছালি, ফুল গাছ, সব কিছুতে একদম একটা সুন্দর পরিবেশ। আর আলিশাও এখানে নতুন ফ্রেন্ড হয়ে গেছে, তো তাদের সাথে খেলছে। তো ওকে একটু কিছুক্ষণের জন্য খেলিয়ে নিয়েই আমরা বাড়িতে চলে যাব। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন হচ্ছে সন্ধে 7টা বাজে, আর এখন আমরা একটু চা খাবো, আর তার সাথে একটু চিকেন পকোড়া ভেজে নিচ্ছি, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আর এরকম বৃষ্টি মাথায় কিন্তু এরকম একটু চটপটা টাইপের খেতে খুব ভালো লাগে। তো সেজন্য চা বানিয়েছি, আর সেই সাথে এখন একটু চিকেন পকোড়া বানাচ্ছি। আর একটু বেশি করেই বানাচ্ছি, কারণ একেবারে ডিনারেও হয়ে যাবে। ডিনারে রুটি করব, আর ডাল বানিয়েছি। তো ডালের সাথে আর এই চিকেন পকোড়ার সাথে ডিনারটা হয়ে যাবে। আর এখন কিছুটা চায়ের সাথে খাবো। তো অ্যাকচুয়ালি কি বলো তো, সন্ধেবেলা চিকেন নিয়ে এসেছিলো এখন রান্না করার জন্য, তো আমার আর ইচ্ছে করছে না রান্না করতে। আর দুপুরবেলা ওই নিমন্ত্রণ বাড়িতে গেছিলাম, তো সেজন্য মনে হচ্ছে একটু ডাল টাল হলেই ঠিক আছে। তো ফ্রিজে রেখে দিয়েছি, 1.5 কেজির মতো নিয়ে এসেছিলো, তো তার থেকে 500-র মতো আমি এখন এই চিকেন পকোড়া বানালাম। আর যেটা আছে ওটা কালকে দুপুরবেলা বানাবো। তো এই ছিল বন্ধুরা আমার আজকের ব্লগ। আশা করি তোমাদের আজকের ব্লগটি ভালো লেগেছে। ব্লগটা আর বড় করব না, এখানেই শেষ করব। আর আজকের ব্লগটা যদি কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক দিও, শেয়ার করো, আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখতে আসছো, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য আমি আরও ভালো ভালো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাইকে বাই বাই, গুড নাইট।